জয় নিতাই, গৌর হরি বল। শ্রীধাম বৃন্দাবন প্রতিদিনকার মতো আজকেও আমরা কিছু ভাগবতীয় সিদ্ধান্ত, শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী কিছু ভাগবতীয় কথা আলোচনায় ব্রতী হয়েছি। আজকের বিষয়টিও খুব সুন্দর, ভক্তদের অবশ্য এটা জানা উচিত। অবশ্য অনেকে জানেনও ব্যাপারটা। আজকের বিষয়টি হলো সপ্তবতী, সপ্তদ্বীপবতী, সপ্তদ্বীপবতী পৃথিবীর অধিপতি হয়েও সব নশ্বর মনে করতেন কে? বৃন্দাবনের ধামের শোভাটা দর্শন করুন। আজকে একটু বাতাস চলছে এখন। আমাদের আলোচনার বিষয় সপ্তদ্বীপবতী পৃথিবীর অধিপতি হয়েও সব নশ্বর মনে করতেন কে? এর উত্তরটা আমরা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ তার নবম স্কন্ধ ৪র্থ অধ্যায় ১৫ এবং ১৬ নম্বর শ্লোক থেকে জানব। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ নবম স্কন্ধ ৪র্থ অধ্যায় ১৫ এবং ১৬ নম্বর শ্লোক। আমরা জানি মনু পুত্র নভগ, নভগের পুত্র ছিলেন নাভাগ। তার সম্বন্ধে ৪র্থ অধ্যায়ে বিস্তারিতভাবে বলা হয়েছে। এই নাভাগের পুত্র ছিলেন অম্বরীশ। সেই অম্বরীশের চরিত্র শুনতে ইচ্ছা প্রকাশ করেছিলেন মহারাজ পরীক্ষিত। তার উত্তরে শ্রী শুকদেব বললেন, ১৫ নম্বর শ্লোক, অম্বরীশ মহাভাগ সপ্তদ্বীপবতীং মহিম অব্যয়াং চ শ্রিয়ং লব্ধা বিভবং চাতুলং ভুবি। অনুবাদ হচ্ছে, শ্রী শুকদেব বললেন, মহাভাগ অম্বরীশ সপ্তদ্বীপবতী পৃথিবী অক্ষয় সম্পদ ও অতুল ঐশ্বর্য লাভ করেছিলেন। যদিও সেই সকল বিভব সাধারণ মানুষের পক্ষে অতীব দুর্লভ, কিন্তু তিনি সেই সবকে স্বপ্নতুল্য অনিত্য মনে করতেন। কারণ তিনি জানতেন যে ধন ঐশ্বর্যের লোভে মোহমুগ্ধ মানুষ বুঝতে পারে না যে ওই সব বিভব অতি নশ্বর। সারা পৃথিবীর তিনি অধিপতি থাকা সত্ত্বেও তার এই ভাব ছিল সব স্বপ্ন, এই আজ আছে কাল থাকবে না। এবং এই ঐশ্বর্যের পাল্লায় পড়েই মানুষ মোহযুক্ত হয়ে এই বিষয়ে আবদ্ধ হয়ে পড়ে। এই যে এত সম্পদ থাকা সত্ত্বেও অম্বরীশের এই যে ধারণা হয়েছিল, সাধারণভাবে এটা কিন্তু সাধারণ জীবের হয় না। তারা এতে মোহমুগ্ধ হয়ে পড়ে। তাহলে এই যে
এই যে অম্বরীশের চরিত্র থেকে আমরা জানলাম যে সব নশ্বর, সব মাটির ঢেলার মতো তুচ্ছ, এটা কিন্তু অম্বরীশ বুঝতে পেরেছিলেন। আমরা যারা ভক্ত, বৈষ্ণব, সাধু বলে মনে করি, তাদেরও কিন্তু এই জাগতিক সমস্ত বিষয় নশ্বর, এভাবে মনে করেই ভগবানের শরণে আমাদের যাওয়া উচিত। আজকের প্রসঙ্গটা ছিল অম্বরীশের চরিত্রের প্রথম, যেখানে সুখদেব গোস্বামীপাদ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ নবম স্কন্দের 4th অধ্যায় 15 এবং 16 নম্বর শ্লোক থেকে আমরা আস্বাদন করলাম। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, সুখে থাকুন। জয় নিতাই, গৌর হরি বল, জয় শ্রী রাধে শ্যাম।